যখন এইখানে উপস্থিত সকলের সামনে দিয়ে তুষারধস অর্থাৎ বরফের তুফান আসছিল, সকলেই তাকে ম্যাক মনে করে এইখানে দাঁড়িয়ে থাকে। কেউ তাদের জীবন রক্ষা করার জন্য এই জায়গা ছেড়ে পালায় না, কারণ কেউ ধারণাও করতে পারেনি কত বড় বিপদ তাদের দিকে আসছে। এই তুষারধস কয়েক সেকেন্ডের মধ্যেই তাদের জীবন কেড়ে নিতে পারে, যার ফলে উপস্থিত জনতা নিশ্চিন্তে দাঁড়িয়ে এইখানে ভিডিও তৈরি করছিল। এর মধ্যে থেকে কিছু কিছু বুদ্ধিমান লোকেরা এই জায়গা ছেড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তুষারধসের গতিবেগ প্রায় 150 কিলোমিটার পার আওয়ার পৌঁছে গেছে, যার ফলে তারা চাইলেও পালাতে পারে না।